বটে পানি কম না বাসায় একটা কথা করো তুমি বলি চলে বাসায় মুড়ি করে সুন্দর মুড়ি আসবে কয়টা মুড়ি খালি বাচ্চা লাগে রোদ রোদা কাতলা কয়টা মুড়ি বাচ্চা লাগে কাতলা রৌড়ি বাচ্চা দাও রৌড়ি রৌড়ি কাতলা বাচ্চা খাবো রৌড়ি মাছ আজকাল নেওয়া হয়েছে তো আর যেমন মাছ বেটা কইছে সিলভার আর রো এক মুন এক মুনি রো এলো বেটা সিলভার রো এক মুন দিলার রোজ দেখো নি এক মুন নেবো এটা দিলে আজকে রো বিয়ে তো কেউ দিছি মানুষ এখন ফুটি হালাই দাও ওটা ছেলে দে উড়িয়া লাই না তাই না ফুটি হালাই দিকে দাও দেখে রোজ আনো এনে তো হ্যাঁ এটা শুতে যায় কেউ ওই যে মাছ না গালা নে দিতে দিবো ইয়া বেরে দাও ইয়া তো খাচ্ছে তাহলে মাছ তো কম না বেরে নে করব বেরে তো খাওয়ার কাম বাসার কাম শেষ হ্যাঁ বেরে তো তোমার বাচ্চারা বড় খাই গেছে না তুমি গেছো না সব বেচালাম সবই বেচালাম